কি আর কমো বন্ধুগণ, শরীরে একদম জোর পাই না। রোজা রাখা ক্লান্ত হইয়া যখন একদম আদামরা হইয়া যায়, তখন এই ধরনের একটা রেসিপি যদি ইফতারেতে পাই তাইলে আর কি কমু, এনার্জি সারা দিনে একটা মনে হয় পাইয়া যায়। যাই হোক, এই থাকগা এই যেটা বানাইতেছি সেটা আপনাগুলোকে শেয়ার করি। যেহেতু আমরা 4জন মানুষ, 4 ডিম আগে ফ্রিজ দিয়ে লইয়া সুন্দর করে ধুইয়া সিদ্ধ বয়া দিছি। এই ডিমটা সিদ্ধ হইতে হইতে আমি বাকি কাজগুলো সাইরালাম এই রেসিপিটা বানানোর লাগা। এলাকা আমি একটা মরিচ, শুকনা মরিচ লাল দেখে ওইটা সুন্দর করে খালি খোলা টাইলে লইছি। এরপর এক গাডার তেঁতুল লইছি, তেঁতুলটা একটু পানির লগে ভালো করে মিশাইয়া হিজিবিজি কইরা এবার ভালো কইরা এর বিচিগুলা আলাদা কইরা এটা একটা ঘন মিশ্রণ বানাইছি। দেখবেন এই তেঁতুলটা আপনি যত আতাইবেন ততই ঘন হইবে। এবার এই শুকনা মরিচ গুঁড়া আর একটু লবণ আর ওই 5 মশলার গুঁড়া একলাগে মিলাই একেবারে ডললে সুন্দর করে দেখেন একেবারে কুড়ি করে লিখছি। এরপরে তেঁতুলটার মধ্যে একটু দিয়ে দিছি একেবারে লবণ, মরিচ আর পাঁচফোড়নের গুঁড়া দিলাম। আর এখন দিমু চিনি। এরপর ভালো করে নাড়িয়ে সাইডে একেবারে সুন্দর করে টকটা তৈরি করে নেবো। এটা একটা টক পানীয় তৈরি করছি, যেরকম চটপটি ফুচকা আমরা খান নিলাম। আর এরপর আমার পরবর্তী ধাপে হেইটা হয়েছে যাইয়া একটা সালাদ তৈরি করতে হইবে। এই সালাদের লেগে যা যা লাগে হাতে আপনারা দেখতেই পারছেন। এগুলো আমি অফ ক্যামেরায় কুচিয়ে লইছি, কারণ ক্যামেরা অন করে এগুলো কুচানো আমার পক্ষে সম্ভব না। যাক, এবার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি ভালো করে ছুলে নিছি। এবার সালাদটা তৈরি করে নিব। সালাদের মধ্যে একটু লবণ দিয়া পেঁয়াজ মরিচটা ভালো করে ডললে হাতের সাহায্যে একেবারে সুন্দর করে এই সালাদটা তৈরি করে লইছি। এবার ডিমগুলো আস্তে করে সিজে দিব মাঝখান দিয়ে। এই মাঝখান দিয়ে সিজে দেওয়ার পর আমি কী করবো, এই ডিমের মধ্যে একেবারে সুন্দর করে এই সালাদগুলো বসিয়ে দিব। মানে ডিমের বার্গার কইতে পারেন আপনাকে যেইটা মনে চায়, তবে আমি এইটারে কইছি এই ডিম পটি মানে হয়েছে চটপটির মতোই অনেকটা স্বাদ, তবে সাথে একেবারে ডিমে ভরপুর, এই জন্য এটা আমি ডিম পটি কই। যাক, এই রেসিপিটা আমি আগের একদিন বানাইছিলাম, খাইয়ে মোর আমি অনেক প্রশংসা করছে। হেলে গিয়া ভাবলাম আজকে ইফতারিতে এটা আমি একটু দিই। যেহেতু ইফতারির পরে তো দুর্বল থাকি, তাই ইফতারির প্লেটে সাজাইয়া প্রত্যেকের দিতেছিলাম। একেবারে নিজের হাতে বানাইয়া নিজের রেসিপি দিতেছিলাম। আমার শাশুড়ি ধ্যান চাইয়া দেখতেছে, আর এত টেস্ট হয়েছে কি কমু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।